নমস্কার বন্ধুরা, টেস্টি রেসিপিজ উইথ উদিতা চ্যানেলে সকলকে স্বাগত। চলে এসেছি আর একটা রেসিপির ভিডিও নিয়ে। ভিডিওটা বন্ধুরা প্লিজ পুরোটা দেখবেন। চলুন তাহলে শুরু করি। বন্ধুরা, আজ আমি নারকেল দিয়ে চিংড়ি মাছের একটা খুবই সুস্বাদু রেসিপি শেয়ার করব। খুবই অল্প উপকরণ আর অল্প সময়ের মধ্যেই চিংড়ি মাছের এই রেসিপিটা তৈরি হয়ে যায়। নারকেল দিয়ে চিংড়ি মাছের এই সুস্বাদু রেসিপিটা বানানোর জন্যই প্রথমে কড়া গরম করে নিয়ে তার মধ্যে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো মিডিয়াম ফ্লেমে একটু সোনালি করে ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপিতে চিংড়ি মাছটা ভেজে অ্যাড করলেই টেস্টটা তরকারির বেশি ভালো হবে। মিডিয়াম ফ্লেমে রেখে চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে মাছগুলো তুলে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাছগুলো একেবারে অল্পই ভেজেছি। এবার কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তার সঙ্গে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। তেল আর ঘিটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ফোড়নে 2টো তেজপাতা আর 2টো শুকনো লঙ্কা। তার সঙ্গে দিয়ে দিলাম 1/2 চা চামচ গোটা জিরে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি 1 কাপ কুচনো পেঁয়াজ অ্যাড করে দিলাম। এবার মিডিয়াম ফ্লেম রেখে পেঁয়াজটা আমি সোনালি করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজার সময় দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। লবণটা দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা লঙ্কা বাটা। দিয়ে দিলাম 1/2 চা চামচ হলুদের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার কালার হওয়ার জন্য। দিয়ে দিলাম 1/2 কাপ পরিমাণে ফ্রেশ নারকেল কোড়া। এবার সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর 3 থেকে 4 মিনিট মশলাটা লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। নারকেলের সঙ্গে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার অল্প পরিমাণে জল দিয়ে মশলাটা কষাবো। এবার দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর তার সঙ্গে দিচ্ছি 1/2 চা চামচ চিনি। চিনিটা আপনারা না দিতে চাইলে স্কিপও করতে পারেন। এবার সব মশলা একসাথে মিশিয়ে দিয়ে দিচ্ছি 6 থেকে 8টা কাঁচা লঙ্কা। আর তার সঙ্গে আবারও অল্প জল দিয়ে দিলাম 1/4 কাপ টক দই। এবার সব কিছু একসাথে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি আর কিছুক্ষণের জন্য কষিয়ে নেব ভালো করে। আবারও 3 থেকে 4 মিনিট মশলাটা ভালো করে কষিয়ে নেব। বেশি ভালো করে মশলাটা কষালে টেস্টটা খুব ভালো আসবে। এবার দিয়ে দিলাম 1 গ্লাস পরিমাণে জলটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে গরম জলটা ভালো করে মিশিয়ে দিয়ে এবার ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে চিংড়ি মাছগুলো ঝোলের মধ্যে ফুটিয়ে নেব। চিংড়ি মাছের এই রেসিপিটায় আমি রসুন অ্যাড করিনি। রসুনটা চিংড়ি মাছে একটু অ্যাভয়েডই করি, কারণ চিংড়ি মাছের যে নিজস্ব ফ্লেভারটা আছে রসুনটা দিলে সেটা অনেকটাই কমে যায়। ঢাকাটা খুলে মাছগুলো আবার ভালো করে মিশিয়ে দিচ্ছি আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করা জিরের গুঁড়ো 1 চা চামচ। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো 1/4 টিস্পুন আর তার সঙ্গে দিলাম 1 চা চামচ ঘি। সব উপকরণ আবারও ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তার সঙ্গে ফোড়নের সময় যে তেজপাতাগুলো দিয়েছিলাম সেগুলো সরিয়ে দিচ্ছি। নারকেল চিংড়ির এই রেসিপিটা খুবই অসাধারণ হয়, একেবারে অনুষ্ঠান বাড়ির মতো। আপনারা অবশ্যই একবার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে নেবেন। আজকের আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অনেক শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। তার সঙ্গে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
চিংড়ি মাছের তরকারিটা আমার তৈরি হয়ে গেছে। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি। খুবই সহজেই আর অল্প সময় এবং অল্প উপকরণ দিয়ে চিংড়ি মাছের এই অসাধারণ রেসিপিটা তৈরি হয়ে গেল। আমি এই রেসিপিটায় আলু অ্যাড করিনি, আপনারা চাইলে আলু দিয়েও রেসিপিটা বানাতে পারেন, তাতেও অসাধারণ খেতে লাগবে। আজকের আমার এই রেসিপির ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তার সঙ্গে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।